এখানে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, তারপর মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন আর কি। এটা ওয়াটার সিস্টেম করা আছে, এখান থেকে আপনি চাইলে ঠান্ডা পানি বাহির থেকে ঠান্ডা পানি এটা বাহির করবে। আর পানি সিস্টেম, পানি বক্স আছে আমাদের ভিতরে, যেটাতে এই যে বাহিরে যেটাতে পানি বের হয়, যে এটার সিস্টেমটা আর কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বেশ কিছুদিন পর ওয়ালটন প্রোডাক্টের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ওয়ালটন ব্র্যান্ডের যে তিনটি নতুন মডেলের ফ্রিজ আসছে, তো সেইগুলো সম্পর্কেই সকল কিছু বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওতে। আর আজকে হচ্ছে আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন সাব্বির ভাই। তো সাব্বির ভাইয়ের কাছ থেকে আমরা সকল কিছু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, আমরা যে ওয়ালটনের যে তিনটা নতুন মডেলের ফ্রিজ আছে, তো সেইগুলো সম্পর্কে জানবো। আর প্রথমে হচ্ছে আমরা কোন ফ্রিজগুলো সম্পর্কে জানবো? আমাদের এখানে নতুন মডেলের মধ্যে আমাদের আপডেট মডেল 3টা মডেল আছে। আচ্ছা, আমাদের তিনটা মডেল আসছে। এখানে একটা হলো 5F3GD LDD, দ্বিতীয়টা হলো 6A9 আচ্ছা GDSD, আচ্ছা GDS, তৃতীয়টা হলো আমাদের 6D6 আচ্ছা GDFS। আচ্ছা, এটা হচ্ছে 646 লিটার, এটা হলো আমাদের 644 লিটার। আর পরেরটা হলো 619 লিটার। আর সবচেয়ে ছোটটা হলো 563 লিটার। মানে এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটি ফ্রিজ। জি, ডাবল ডোরের ভিতরে। জি, ডাবল ডোর, এটা ডাবল ডোর। এটা ভিতরটা একটু যদি আমরা দেখি, ডাবল ডোরের ফ্রিজ আমাদের এক সাইড হলো নরমাল, আর এক সাইড আমাদের ডিপ আর কি। আচ্ছা, ডিপ এক সাইড নরমাল আর এক সাইড হচ্ছে ডিপ। তো দুটো লাইটিং সিস্টেম আছে। আচ্ছা, যারা ইউজ করতে পারবেন মধ্যমত ফ্যামিলিদের জন্য আমাদের এটা পারফেক্ট। আচ্ছা। আর এটার হচ্ছে আপনার এইখানে দেখতে পাচ্ছেন, এখানে নরমাল সাইডে কিন্তু উপর সাইডে লাইট পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে আপনার সেলফ দেখতে পাচ্ছেন অনেকগুলো। আর এইগুলোতে কিন্তু আপনারা খাবার চাইলে অনায়াসে কিন্তু সাজিয়ে গুছিয়ে কিন্তু রাখতে পারবেন। আর এটা হচ্ছে নরমাল সাইডটা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে লাইট দেওয়া আছে আপনার উপর সাইডে, আর এদিকে হচ্ছে অনেকগুলো সেলফ দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী খাবারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন রাখতে পারবেন। আপনারা যখন এর মধ্যে খাবার ঢুকাবেন, এটা হচ্ছে নন ফ্রস্টেড একটি ফ্রিজ। হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ। খাবারগুলো হচ্ছে আপনার আইস হবে, ফ্রিজের বডিতে কোনো আইস হবে না, শুধু খাবারটাতে আইস হবে। খাবারটা নির্দিষ্টভাবে আলাদাভাবে আইস হয়ে থাকে, বডিতে কোনো আইস হবে না। বা পানি টানি পড়া এরকম কোনো রিস্ক নেই, আপনারা চাইলে সহজে নিতে পারেন। আচ্ছা, এই ফ্রিজগুলো নাকি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যায়? জি, এখানে আমাদের ফ্যাসিলিটি মোবাইলের মাধ্যমে ডিসপ্লে, আমাদের ভিতরে যে আপনার ভলিউম থেকে শুরু করে ভিতরে যাবতীয় ফ্যাসিলিটি আমাদের ডিসপ্লের মধ্যে সিস্টেম করা। আচ্ছা, ঠিক আছে। এখানে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, তারপর মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন। এমনিতে কাস্টমার চাইলে ওনার মনের মতো করে উনি কাস্টমাইজ করতে পারবে। তো এই ঠান্ডার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে রাখতে পারবে, সেটা মোবাইলের মাধ্যমে পারবে, কমবে বাড়বে, এরকম সিস্টেম করা যাবে, মাধ্যমে পারবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপারেটিং সিস্টেম আছে, আপনারা চাইলে এইগুলোর মাধ্যমে কিন্তু কাস্টমাইজ করে এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ফ্রিজের বর্তমান মূল্যটা যদি একটু বলতেন। এখানে আমাদের বর্তমান মূল্য হলো ক্যাশ প্রাইস 98,990 টাকা। আমাদের নগদ ক্যাশ প্রাইস। আর আমাদের এখানে আবার কিস্তি সিস্টেম, আমাদের কিস্তি সিস্টেম চালু আছে। এখান থেকে প্লাজাতে আসে তাহলে আপনারা মানে যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেওয়া যায় সেটা আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন। নগদে নেই অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো। যে প্রাইস, যে নগদের প্রাইস আছে 58,990 টাকা, সেখান থেকে কাস্টমার যদি ক্যাশে নিতে চায় আমরা অবশ্যই সর্বোচ্চ স্পেশাল ডিসকাউন্ট দিতে পারবো। আচ্ছা, ভিতরে চাচ্ছেন একটু বড়ের ভিতরে নিতে, তারা যদি কিস্তিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিস্তিতেও নিতে পারবে। আচ্ছা, এরপরে যে মডেলটা আছে এটা সম্পর্কে যদি একটু। পরের মডেলটা হলো আমাদের 6A9 GDSD। ঠিক আছে, এটা লিটার হলো 619 লিটার একটি 619 লিটার। আচ্ছা ভাই, এটার ভিতর সাইডটা যদি এটা একটু আপডেট আগেরটা থেকে, এটা একটু লেটেস্ট মডেলের মধ্যে, যেরকম এটা এই ডিসপ্লে কার্ভ ডিসপ্লের মতো সিস্টেম। আচ্ছা, ঠিক আছে, ঢালাই করা। আচ্ছা, দেখাচ্ছি। এটাও ডাবল ডোর। এটাও আগেরটার মতো ফ্যাসিলিটি। আর যারা চাচ্ছেন হচ্ছে 563 লিটারের চাইতে একটু বড়, তারা চাইলে এই ফ্রিজটাও নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিপ সাইড কোনটা? এটা স্যার আমাদের ডিপ সাইড এটা। ডিপ সাইড এটা। আচ্ছা, এটা হচ্ছে ডিপ সাইড। আর হচ্ছে আপনার এটা হচ্ছে মনে হয় নরমাল না? আচ্ছা, এটা নরমাল। আচ্ছা, এটার ভিতরে হচ্ছে আপনার লাইট হচ্ছে আপনার প্যানেল লাইট দেখতে পাচ্ছেন উপর সাইডে দেওয়া আছে। আর আইজিটি। আচ্ছা, এখানে হচ্ছে আপনার আইস বক্স পেয়ে যাবেন একটি। আর এটার ভিতরে আপনারা চাইলে আইস করতে পারবেন, আপনার পানি যদি আইস করতে চান। আর এখানে বোতল পেস্ট তো দেখতে পাচ্ছেন অনেকগুলো দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী খাবারগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আর এটা হচ্ছে নরমাল না? এটা নরমাল সাইজ। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্পেস দেওয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী খাবারগুলো কিন্তু রাখতে পারবেন। আর এটার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সিস্টেম দেওয়া আছে, এটা হচ্ছে আইজিটি নাকি? জি, আইজিটি। আচ্ছা, এটার মাধ্যমে হচ্ছে খাবারে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে তাহলে সেগুলো ধ্বংস করে ফেলবে আর কি। মানে এটা নতুন একটা খাবারের যে জীবাণু, এরকম জীবাণুমুক্ত খাবারটা জীবাণুমুক্ত রাখে। আচ্ছা, খাবারটা জীবাণুমুক্ত রাখতে মানে এটা কাজ করবে আর কি। দুর্গন্ধ হবে না। এটা কি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যায়? হ্যাঁ, জি অবশ্যই, এটা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যায়। তাছাড়া এখানে আরেকটা বিষয়, আচ্ছা যদি এই সাইডটা আমরা দেখাই, এটাও দেখতে পাচ্ছেন ডিসপ্লে সিস্টেম, এটাও আগেরটার মধ্যে ডিসপ্লে সিস্টেম চালু করা। ভিতরের যাবতীয়
ফাংশন টেকনোলজি সব এই ডিসপ্লের মাধ্যমে চালু করতে পারবে। ডিসপ্লের কাস্টমার মাধ্যমে নিলে চালু এখানে করতে সব পারবে। কন্ট্রোল করতে পারবে। এটার মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হবে, এটাও মোবাইলের মাধ্যমে কানেক্ট করে মানে ব্যবহার করতে পারবে। কন্ট্রোল করতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত? প্রাইসটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা আমাদের ক্যাশ প্রাইস হলো 1,16,990 টাকা। আচ্ছা, 1,16,990 টাকা, 619 লিটার। আচ্ছা আচ্ছা, আর হায়ার ক্যাশ প্রাইস এটা কিস্তিতে বলা হয়, সেটা হলো 1,19,400 টাকা। আচ্ছা, 6 মাসের কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, কাস্টমার হচ্ছে 6 মাসের কিস্তিতে নিতে পারবে। আর হচ্ছে আপনারা যদি নগদে নেন তাহলে হচ্ছে কিছু টাকা, যদি আপনাদের প্লাজা থেকে নেয় তাহলে কিছু টাকা হয়তো ডিসকাউন্ট করে দিতে পারবে। হ্যাঁ, নগদে নিলে ডিসকাউন্ট অবশ্যই। আচ্ছা, কিছু টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে চাইলে এই প্লাজা থেকে নিতে পারেন, তবে কিছু টাকা ডিসকাউন্টের ব্যবস্থা তারা করে দিবে। জি। আচ্ছা, এরপরে যে মডেলটা আছে, আচ্ছা, এটা কত লিটারের ফ্রিজ? তারপর এটা আমাদের আছে মডেল হলো 6D6 GDFS DD। আচ্ছা জি, এটা একদম একটা লেটেস্ট আপডেট মডেল, যেটা আমাদের প্লাজায়। এটা তাহলে আপনার পরিবর্তনের কি দিকটা ওটা আমরা দেখিনি। এটার ফ্যাসিলিটি হলো, এটা লিটার হলো 646 লিটার, মানে দুটো থেকে এটা সবচেয়ে বড়টা আর কি আমাদের কাছে আছে। আচ্ছা, এটার আপনার দেখতে পাচ্ছেন এখানে মনে হয় ওয়াটার ডিসপেন্সারের মতো, এটা এখানে ফ্যাসিলিটি ওগুলো থেকে একটু ভিন্ন আর কি। এটা ওয়াটার সিস্টেম করা আছে, এখান থেকে আপনি চাইলে ঠান্ডা পানি বাইরে থেকে ঠান্ডা পানি এটা বাইরে করবে আর কি। তো এটাও ডাবল ডোর সিস্টেম। এটাও ডাবল ডোর। আচ্ছা, এটাও ডাবল ডোর। আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বেশ বড় সরো। এটা পানি সিস্টেম, পানি বক্স আছে আমাদের ভিতরে, যেটাতে এই যে বাইরে যেটাতে পানি বের হয়, যে এটার সিস্টেমটা আর কি। এখানে চাপ দিলে পানি আসবে বের হবে। আচ্ছা, এখানে কত লিটার পানি রাখা যাবে? এখানে 3.5 লিটার, মানে 3.5 লিটারের মতো পানি এখানে ধারণ করবে, রাখতে পারবে। জি জি। আর এটা স্পেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু বেশ বড় সরো ফ্রিজ। আর এটাও মনে হয় ওয়ালটনের ভিতরে সর্বোচ্চ বড় ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা উপর সাইডে প্যানেল লাইট দেওয়া আছে, ডিপ এবং নরমালে। আর এটার হচ্ছে বর্তমান মূল্য 1,46,990 টাকা। বর্তমান মূল্য। আমাদের ক্যাশে নিতে চাই, নগদে নিতে চাই, তাহলে আমরা অবশ্যই কাস্টমারকে স্পেশাল ডিসকাউন্ট সিস্টেম যেটা চালু আছে আমরা এটা দেওয়ার চেষ্টা করব। এই ফ্রিজগুলো যে আমরা দেখলাম, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলতেন। এটা আমাদের কম্প্রেসর ওয়ারেন্টি পড়বে 12 বছর। আচ্ছা, 3 বছর ডোর ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর হোম সার্ভিস ফ্রি। আচ্ছা, বর্তমানে যে অফার চলতেছে মিলিনিয়ার অফার, জি, আমাদের মিলিনিয়ার ডাবল মিলিয়ন অফার একটা চলতেছে, সেটা সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত, 300 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত। আচ্ছা, এটা কি শুধুমাত্র ফ্রিজের ক্ষেত্রে? এটা আমাদের 4টে প্রোডাক্টের উপরে, ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন আর বিএলডিসি ফ্যান, এই 4টে প্রোডাক্টের উপরে আমাদের এই ডাবল মিলিয়ন অফার চলছে। আচ্ছা, এই অফারটা হচ্ছে বর্তমানে চলতেছে? জি, বর্তমানে চলতেছে এটা। তো এই ফ্রিজগুলো সম্পর্কে তো আমরা সকল কিছু বিস্তারিত জানলাম। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের যে শোরুমের অ্যাড্রেসটা, তো সেটা সম্পর্কে যদি একটু বলতেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো কেরানীগঞ্জ রামেরকান্দা, আচ্ছা, ইস্পাহানি কলেজের পাশেই। আচ্ছা, কেরানীগঞ্জ রামেরকান্দা ইস্পাহানি কলেজের পাশে আর কি। তো ভিউয়ার্স, আপনারা যারা নবাবগঞ্জ বা হচ্ছে কেরানীগঞ্জের আশেপাশে আছেন, তারা চাইলে কিন্তু এই শোরুম থেকে আপনারা এই ফ্রিজগুলো নিতে পারেন। কিস্তিতেও নিতে পারবেন এবং হচ্ছে নগদেও নিতে পারবেন। ক্যাশ এবং কিস্তি দুটো অপশন আছে। নগদে নিলে হচ্ছে আপনারা কিছু টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওনারা সর্বোচ্চ চেষ্টা করবে এই ফ্রিজগুলো থেকে আপনাদের অনেকটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।